আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে টাচ সাউন্ড অফ করতে হয়। টাচ সাউন্ড অফ করার জন্য প্রথমে চলে যাবেন সেটিংসে যাওয়ার পরে আপনি এখানে সার্চ করতে পারেন সাউন্ড, অথবা আপনি এখান থেকে নিচে থেকে একটু স্ক্রল ডাউন করে খুঁজে বের করতে পারেন। সাউন্ডে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে চলে যাবেন। নিচের দিকে স্ক্রল করার পরে দেখতে পারবেন টাচ সাউন্ড। এটাকে জাস্ট সিম্পল অফ করে দিবেন, তাহলে আর সাউন্ড হবে না।